প্রকৃতি ধানের ক্ষেত আর প্রকৃতির সৌন্দর্যের মাঝে চলার পথ। আজ আমি হাঁটছি এক সুন্দর পথের মাঝে। রাস্তার দুপাশে শুধু সবুজ ধানের আমনের ক্ষেত, আর সেই ক্ষেতের গন্ধে ভরে আছে পুরো পরিবেশ। এই দৃশ্য দেখে মনে হয় প্রকৃতির কোলে জন্ম নেওয়া এই জীবন সত্যিই আশীর্বাদ। প্রকৃতির এই সবুজ রং মানুষের মনকে প্রশান্ত করে, মনকে শান্ত করে তোলে। যখন বাতাস ধানের শীষের উপর দিয়ে বয়ে যায়, তখন সেই শব্দ যেন এক অদ্ভুত সঙ্গীত হয়ে যায়। সেই সঙ্গীত হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। ধানের ক্ষেত শুধু কৃষকের জীবিকা নয়, এ হলো আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। গ্রামীণ জীবনের প্রাণ হলো এই ধান। একজন কৃষক সকাল সন্ধ্যা পরিশ্রম করে যখন এমন ক্ষেত সবুজ করে তোলে, তখন তার চোখে যে আনন্দের ঝিলিক তা ভাষায় প্রকাশ করা যায় না। এই পথে চলতে গিয়ে মনে হয় মানুষ আর প্রকৃতি যেন একে অপরের পরিপূরক। আমরা প্রকৃতিকে ভালোবাসি, আর প্রকৃতি আমাদের দেয় অফুরন্ত সৌন্দর্য। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের এই পথ আমাদের শেখায় প্রকৃতির কাছেই শান্তি, প্রকৃতির কাছে সত্যিকারের ভালোবাসা। আজকের এই ভ্রমণ শুধু আমার চোখের জন্য নয়, আমার হৃদয়ের জন্য এক প্রশান্তির যাত্রা। আশা করি আপনারাও এই দৃশ্য দেখে প্রকৃতির এই সৌন্দর্যের অনুভব করতে পারবেন। চলুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে রক্ষা করি, কারণ প্রকৃতি আছে বলেই আমরা আছি। প্রকৃতি ধানের ক্ষেত আর প্রকৃতির সৌন্দর্যের মাঝে চলার পথ। আজ আমি হাঁটছি এক সুন্দর পথের মাঝে। রাস্তার দুপাশে শুধু সবুজ ধানের আমনের ক্ষেত, আর সেই ক্ষেতের গন্ধে ভরে আছে পুরো পরিবেশ। এই দৃশ্য দেখে মনে হয় প্রকৃতির কোলে জন্ম নেওয়া এই জীবন সত্যিই আশীর্বাদ। প্রকৃতির এই সবুজ রং মানুষের মনকে প্রশান্ত করে, মনকে শান্ত করে তোলে। যখন বাতাস ধানের শীষের উপর দিয়ে বয়ে যায়, তখন সেই শব্দ যেন এক অদ্ভুত সঙ্গীত হয়ে যায়। সেই সঙ্গীত হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। ধানের ক্ষেত শুধু কৃষকের জীবিকা নয়, এ হলো আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। গ্রামীণ জীবনের প্রাণ হলো এই ধান। একজন কৃষক সকাল সন্ধ্যা পরিশ্রম করে যখন এমন ক্ষেত সবুজ করে তোলে, তখন তার চোখে যে আনন্দের ঝিলিক তা ভাষায় প্রকাশ করা যায় না। এই পথে চলতে গিয়ে মনে হয় মানুষ আর প্রকৃতি যেন একে অপরের পরিপূরক। আমরা প্রকৃতিকে ভালোবাসি, আর প্রকৃতি আমাদের দেয় অফুরন্ত সৌন্দর্য। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের এই পথ আমাদের শেখায় প্রকৃতির কাছেই শান্তি, প্রকৃতির কাছে সত্যিকারের ভালোবাসা। আজকের এই ভ্রমণ শুধু আমার চোখের জন্য নয়, আমার হৃদয়ের জন্য এক প্রশান্তির যাত্রা। আশা করি আপনারাও এই দৃশ্য দেখে প্রকৃতির এই সৌন্দর্যের অনুভব করতে পারবেন। চলুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে রক্ষা করি, কারণ প্রকৃতি আছে বলেই আমরা আছি। প্রকৃতি ধানের ক্ষেত আর প্রকৃতির সৌন্দর্যের মাঝে চলার পথ। আজ আমি হাঁটছি এক সুন্দর পথের মাঝে। রাস্তার দুপাশে শুধু সবুজ ধানের আমনের ক্ষেত, আর সেই ক্ষেতের গন্ধে ভরে আছে পুরো পরিবেশ। এই দৃশ্য দেখে মনে হয় প্রকৃতির কোলে জন্ম নেওয়া এই জীবন সত্যিই আশীর্বাদ। প্রকৃতির এই সবুজ রং মানুষের মনকে প্রশান্ত করে, মনকে শান্ত করে তোলে। যখন বাতাস ধানের শীষের উপর দিয়ে বয়ে যায়, তখন সেই শব্দ যেন এক অদ্ভুত সঙ্গীত হয়ে যায়। সেই সঙ্গীত হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। ধানের ক্ষেত শুধু কৃষকের জীবিকা নয়, এ হলো আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। গ্রামীণ জীবনের প্রাণ হলো এই ধান। একজন কৃষক সকাল সন্ধ্যা পরিশ্রম করে যখন এমন ক্ষেত সবুজ করে তোলে, তখন তার চোখে যে আনন্দের ঝিলিক তা ভাষায় প্রকাশ করা যায় না। এই পথে চলতে গিয়ে মনে হয়
মানুষ আর প্রকৃতি যেন একে অপরের পরিপূরক। আমরা প্রকৃতিকে ভালোবাসি, আর প্রকৃতি আমাদের দেয় অফুরন্ত সৌন্দর্য। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের এই পথ আমাদের শেখায় প্রকৃতির কাছেই শান্তি, প্রকৃতির কাছে সত্যিকারের ভালোবাসা। আজকের এই ভ্রমণ শুধু আমার চোখের জন্য নয়, আমার হৃদয়ের জন্য এক প্রশান্তির যাত্রা। আশা করি আপনারাও এই দৃশ্য দেখে প্রকৃতির এই সৌন্দর্যের অনুভব করতে পারবেন। চলুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে রক্ষা করি, কারণ প্রকৃতি আছে বলেই আমরা আছি। প্রকৃতি, ধানের ক্ষেত আর প্রকৃতির সৌন্দর্যের মাঝে চলার পথ। আজ আমি হাঁটছি এক সুন্দর পথের মাঝে। রাস্তার দুপাশে শুধু সবুজ ধানের আমনের ক্ষেত, আর সেই ক্ষেতের গন্ধে ভরে আছে পুরো পরিবেশ। এই দৃশ্য দেখে মনে হয় প্রকৃতির কোলে জন্ম নেওয়া এই জীবন সত্যিই আশীর্বাদ। প্রকৃতির এই সবুজ রং মানুষের মনকে প্রশান্ত করে, মনকে শান্ত করে তোলে। যখন বাতাস ধানের শীষের উপর দিয়ে বয়ে যায়, তখন সেই শব্দ যেন এক অদ্ভুত সঙ্গীত হয়ে যায়। সেই সঙ্গীত হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। ধানের ক্ষেত শুধু কৃষকের জীবিকা নয়, এ হলো আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। গ্রামীণ জীবনের প্রাণ হলো এই ধান। একজন কৃষক সকাল সন্ধ্যা পরিশ্রম করে যখন এমন ক্ষেত সবুজ করে তোলে, তখন তার চোখে যে আনন্দের ঝিলিক তা ভাষায় প্রকাশ করা যায় না। এই পথে চলতে গিয়ে মনে হয় মানুষ আর প্রকৃতি যেন একে অপরের পরিপূরক। আমরা প্রকৃতিকে ভালোবাসি, আর প্রকৃতি আমাদের দেয় অফুরন্ত সৌন্দর্য। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের এই পথ আমাদের শেখায় প্রকৃতির কাছেই শান্তি, প্রকৃতির কাছে সত্যিকারের ভালোবাসা। আজকের এই ভ্রমণ শুধু আমার চোখের জন্য নয়, আমার হৃদয়ের জন্য এক প্রশান্তির যাত্রা। আশা করি আপনারাও এই দৃশ্য দেখে প্রকৃতির এই সৌন্দর্যের অনুভব করতে পারবেন। চলুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে রক্ষা করি, কারণ প্রকৃতি আছে বলেই আমরা আছি।